গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর দিনের শুরুতেই বলবো, তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সর্বোপরি আনন্দে থেকো। তো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, নুন, গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে মাংসটা নিচ্ছি মেখে। আজকে করব চিকেন, আর বিশেষ কিছু রান্না করব না, আলু পটলের তরকারিটা আছে। ফোড়ন তো জানোই, যা সবাই দেয় তাই আমি দিই, দারচিনি, এলাচ, অল্প একটু চিনি আর একটা তেজপাতা। মাংসটা করব শুধু সকালের মতো আছে, তাই সকালের মতোই করে নেব। আজকে আমার অনেক কাজ বলতে আজকে ঘরদোর, রান্নাঘর সব পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার করব কারণ কাল তো শনিবার, যেহেতু কাল নিরামিষ হয়, তাই আজ আমি সব কিছুই মোটামুটি ধুয়ে মেজে পরিষ্কার করেই রাখি। রোজই করি, আজ একটু ভালো করে করি। আর এদিকে দুষ্টুকে দিয়ে দিচ্ছি কমপ্ল্যান, এর আগে ওষুধ খাওয়া ওর হয়ে গেছে। কমপ্ল্যান তো জানোই, প্রথমে গরম জলে করে তারপরে একটু ঠান্ডা জলে করে নিই। এদিকে ভাত হয়ে গেছে, আর দুষ্টু, অরিন্দম, দোজবাবু সবার জন্য টিফিনের জন্য করে নেব আজকে চাউমিন। আর চাউমিন হবে নিরামিষ, কারণ আমি আমিষ জিনিস বই খাতার সাথে দিই না, এটা আমার নিজস্ব পছন্দ। কেউ দিলে সেটা ভালো মন্দ এরম কোনো ব্যাপার কিন্তু নয়, যার যেটা খুশি দিতে পারো, এই হচ্ছে। আমি ছোট থেকে আমার মা দিত না বলে আর কি, আর এটা জাস্ট একটা অভ্যেস বলতে পারো। আর এদিকে দেখো চাউমিনটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর এদিকে আমি কড়াতে বসিয়ে নেব আলুটা ভেজে নেব। ওদিকে মাংসটা তো হয়ে গেছে, সেই কারণে এদিকে আমি আলুটাকে হালকা নুন দিয়ে অল্প করে ভেজে নেব। আর এদিকে চাউমিনটাও জলের মধ্যে ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি, যাতে গায়ে লেগে না যায়। সবসময় মাঠটা ধুয়ে নিলে কিন্তু আর লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এদিকে দেখো আলুটা ধরে গেছে, তাই একটু জলের ছড়া দিচ্ছি। যখন এরকম হবে না, একটু জল, এক গাদা না, হাতে করে একটু জলের ছড়া দিলে দেখবে জিনিসটা তলায় যেটা লেগে যায় সেটা ছেড়ে যায়, কোনো সমস্যা হয় না। এরপর দিয়ে দেবো চাউমিনটা, তারপর মশলা বলতে দেব নুন, ম্যাগি মশলা আর অল্প একটু সোয়া সস দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। আমি সবসময় বলবো চাউমিন অল্প আছে, একদম অল্প আছে, আর ঠিক এরমভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে করে নেবে। আমি ওপর থেকে একটু তেল দিলাম, তেল কম হয়েছিল বলে। তো এরমভাবেই নেড়ে চেড়ে করলে কিন্তু ভালোই হয়, আর ভালো খেতেই হয়। সবসময় যে পেঁয়াজ হ্যানা ত্যানা দিতে হবে তা নয়, যখন যেমন তখন সেই অবস্থাতেই আনন্দে খুশি থাকাটাই কিন্তু মনুষ্যত্বের সব থেকে বড় লক্ষণ। কারণ মানুষ হয়ে যদি সব পরিস্থিতিতে সব কিছুর মধ্যে মানিয়ে নিতে না পারি, তাহলে আমরা কিসের শ্রেষ্ঠ জীব বলো। এদিকে আমি কিন্তু দোজোকেও কমপ্ল্যানটা দিয়ে নিচ্ছি, কারণ দোজোরও স্কুল আছে। ও আগে কমপ্ল্যানটা খেয়ে নিলে তবে পরের খাবারটা খেতে পারে, নইলে একটা খাবারের সাথে আরেকটা খাবারের গ্যাপ না থাকলে অসুবিধা হয়। এদিকে দেখো ওদের টিফিনটাও আমি কিন্তু গুছিয়ে দিয়ে দিচ্ছি। আর দুষ্টুর বাবার টিফিনটা দেওয়া হলে আমার কিছুটা নিশ্চিন্ত, কারণ ওরা যেহেতু বেরোবে, ওদেরটা আগে করে দিতে আমাকে সবসময় হয়। আর আজ ঘরটা প্রথমেই কিছু ঝাড়ি টাড়ি নিই, কারণ আজ আমি সাপ্তাহিক বলতে পারো ঘরদোর ঝাড়বো, সেই কারণে। তো চলো ওদের জলখাবারটা দিয়ে নিচ্ছি। আর এদিকে আজকে অরিন্দম বাজার থেকে মাছ মাংস নিয়ে এসছে আজকে, তো সেই কারণে সেগুলোকেও গুছিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। আর এই কাজগুলো আমাদের রোজই করতে হয়, আর এই কাজগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট আনন্দ আমার অন্তত আছে, কারণ আমি যে কোনো কাজ আনন্দ করে করারই চেষ্টা করি। সংসারটা তো তোমার, তাই তুমি সেটাকে সব সময় আনন্দ করে করবে। কখনো ভাববে না আমাকে কেন করতে হচ্ছে। একবার ভেবে দেখো তো, এটা তো তোমারই জায়গা। তুমি ছাড়া কে এত সুন্দর করে সবটুকু গুছিয়ে করতে পারবে? একমাত্র তুমিই পারবে। তুমি পারবে বলেই ঈশ্বর তোমাকেই তোমার সংসারটা দিয়েছেন। যখন এভাবে ভাববে, তখন জীবন কিন্তু অনেক বেশি সুন্দর হবে। কখনো ভাববে না আমাকে একা সব করতে হচ্ছে, আমি কেন করছি। তুমি না, সবাই করছে। আমি অন্তত সেটাই মনে করি। প্রত্যেকটা মানুষের সংসারকে গুছিয়ে সুন্দর করে রাখার নিজস্ব একটা পরিভাষা থাকে, আর সে তার দৃষ্টিভঙ্গি দিয়ে তার সংসারকে সুন্দর করে তোলে। যতটুকু আছে, যা আছে তাতেই খুশি থাকার নামই কিন্তু জীবন। জীবনে কোনোদিন কোনো কিছু নিয়ে আফসোস করবে না, কখনো এটা ভাববে না কি পেলাম না, বরং এটা ভাবো অনেক কিছু পেয়েছি। যা পেয়েছি তা হয়তো অনেকেই পায়নি।
তো এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে কিন্তু দুষ্টু আর তার বাবা দুজনেই বেরিয়ে গেছে। আগে রান্নাঘরটা ক্লিন করে নেব, কারণ এই যে সময়টা আছে দোজোকে স্কুল দেওয়ার আগে, সেই সময়টাতে ঘর হবে না, তবে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তাই মশলার জায়গা সরিয়ে সুন্দর করে আমি কিন্তু আগে জায়গাগুলো গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আমি আমার মতো করে করি। আমার রান্নাঘরটা তো খুবই ছোট দেখেছো, কিন্তু আমি কখনো এটা ভাবি না কেন আমারটা ছোট, অন্যের তো আরও বড়। বরং আমার থেকেও হয়তো কারোর ছোট আছে। আমি আমার রান্নাঘরটাকে যতটুকু নিজের সামর্থ্য ও ইচ্ছা অনুযায়ী গুছিয়ে তুলেছি, অনেকে হয়তো সেটুকুও পারেনি। সুতরাং যা আছে তাতে খুশি থাকার নাম কিন্তু জীবন। খুশি থাকার অন্য কোনো পরিভাষা নেই। খুশি তোমাকেই থাকতে হবে, তাই তার পথটাও তোমাকেই বের করতে হবে। আফসোস করার অনেক পথ আছে, কিন্তু ভালো থাকার পথ বড় কম। তাই যতটুকু পথ আছে সেই পথ দিয়েই হেঁটে যেও, তাহলে দেখবে জীবন অনেক সুন্দর হবে। জীবনের ভাষা অনেক সুন্দরভাবে তোমার সামনে ফুটে উঠবে। আমি আমার জীবনটাকে এভাবেই গুছিয়ে নিয়েছি, কিন্তু একদিনেই নয়, দিনে দিনে দেখে শিখে ঠেকে। কারণ জীবনে যতক্ষণ না তুমি কোনো আঘাত পাও, একবার দুবার হোঁচট খাও, ততক্ষণ কিন্তু প্রকৃত শিক্ষা হয় না। কারণ পরীক্ষার ফলাফল একবার খারাপ না হলে ভালো করার প্রবণতা যেমন আসে না, ঠিক সেরকমই। এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাঘর কিন্তু প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সব তাক প্রত্যেকটা জায়গা আজকে আমি খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। যদিও আমার পরিষ্কারই থাকে, আমি খুব একটা ধুলো ময়লা হতে দিই না, তার আগেই পরিষ্কার করে নিই। এদিকে কালকে কমপ্ল্যানটা ঢালা হয়নি, বাকি জিনিসগুলো গুছিয়ে তুলেছিলাম, তো সেটাই আমি ঢেলে টেলে নিচ্ছি কমপ্ল্যানটা, কারণ বাচ্চাদের এটা আমাকে দিতেই হয়। তো এই হেলথ ড্রিঙ্কসটা দিই, কারণ আমার বাচ্চারা দুধ খায় না। আর এদিকে দেখো দোজোবাবুকেও কিন্তু আমি স্কুলে নিয়ে চলে যাচ্ছি। ওরও হয়ে গেছে খাওয়া দাওয়া, ওকে নিয়ে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে করব ঘরের বাকি যাবতীয় কাজ। তো দোজোকে স্কুল দিয়ে এসে জামা চেঞ্জ করে নিয়েছি আর লেগে পড়েছি ঘরের সাপ্তাহিক পরিষ্কারের কাজে। সাপ্তাহিক পরিষ্কারের মধ্যে ঝুল ঝাড়ি, ঝুল হবে তবে ঝাড়বো এরম নয়, আমি ঝুল ঝাড়ি অল্প বিস্তর। ঘরে ধুলো হয়, বর্ষাকাল বলে এরম নয়, বর্ষাকালে বরং আরও চিটচিটে টাইপের ধুলো হয়। পাখাটাও আমি যখনই ঘর ঝাড়ি তখন একবার করে ঝেড়ে পরিষ্কার করে নিই, তাতে পাখার মধ্যে যে একটা পুরো ধুলো জমার প্রবণতা থাকে সেটা অন্তত আমার হয় না। আর প্রত্যেকটা জায়গায় সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করি। আর রোজ এই কাজগুলো করি বলে কিন্তু আমি আবারও বলছি, ঘরে খুব একটা পরিষ্কার মানে নোংরা হয় না। জানলা পরিষ্কার করার প্রবণতা যে কি করে আমার এসেছে সে তো তোমাদের আগের দিনই বলেছিলাম। ওই যে বললাম আমার বাচ্চা ছোটোবেলায় জানলা ধরতো, আমার কেন সকলেরই ধরে। আর সেই সময় থেকেই জানলা পরিষ্কার করার আমার এই প্রবণতা, কারণ বাচ্চারা তো তারপরেই মুখে হাত দিয়ে দেয়, ছোট বাচ্চাদের কতই বা সামলে রাখা যায়। আর এদিকে দেখো আমি এইবারে এই বিছানাটাও ঝেড়ে নিলাম, ঝেড়ে টেড়ে চাদরগুলো টান টান করে পেতে নেব। আর এদিকে বিছানার যাবতীয় পরিষ্কার করার কাজও কিন্তু সেরে নেব। আগে আমি খুব ঘন ঘন বিছানার চাদর পাল্টাতাম, তবে এখন পাল্টাই না, কারণ খুব বেশি পাল্টাতে চাদরগুলোর রং নষ্ট হয়ে যায়, চাদরগুলো ছিঁড়েও যায় খুব তাড়াতাড়ি। তো সেই কারণে একটা নির্দিষ্ট সময়ের পরেই চাদর আমি পাল্টাই, কারণ নোংরা খুব একটা কিছু হয় না, হলে পারেই পাল্টাই। তবে হ্যাঁ, খুব বেশি নোংরা আমি হতে দিই না, তার আগেই আমি পাল্টে দিই। এদিকে দেখো ঘরের বাকি যাবতীয় ঝাড়ার যা কাজ সেগুলো আমি করি। এদিককার জানলাটা আমি খুলি না, খুবই কম খুলি। আসলে আমার উল্টো দিকেই তো একটি ফ্ল্যাট আছে, সেই কারণে। পরিষ্কার করার সময় আমি সবসময় প্রত্যেকটা জায়গা ভালো করে দেখে শুনে করি। আমার ঘরে তোমরা যদি লক্ষ্য করো দেখবে প্রয়োজনের অতিরিক্ত কোনো জিনিসই নেই, বা আমি রাখিও না, কারণ অতিরিক্ত জিনিস জমানোটাও কিন্তু একটা অভ্যেস। জমানো একসময় ঘরে অনেক বেশি আবর্জনার মতো জিনিস হয়ে যায়, তখন সেটা কিন্তু ফেলার মায়া ত্যাগ করা খুব কঠিন। তাই আমি যতটুকু প্রয়োজন ততটুকু রাখারই পক্ষপাতী। অনেক জিনিস কিনে অকারণে অর্থ আর জায়গা অপচয়ের পক্ষপাতী আমি নই। তো চলো এবার বাইরের জানলা টানলাগুলো ঝেড়ে পরিষ্কার করে আমি এদিকটাও পরিষ্কার করে নিচ্ছি।
এবার চলে এসেছি এই ঘরটাতে। এই ঘরটাও তাই পরিষ্কার করে নিচ্ছি, তবে এই ঘরে মাঝে মাঝে নয়, সপ্তাহে একবার করে যখনই ঝাড়ি অল্প একটু আধটু কিন্তু ঝুল হয়, জানি না কেন, তবে হয়। আর পাখাটাও ঝেড়ে, জানলা টানলার রড ঝেড়ে, আর এই যে পর্দাগুলোর ফাঁকগুলো আমি ভালো করে ঝেড়ে নিই, কারণ ওখানে খুব ধুলো জমে, জানো তো। পর্দা খুব বেশি কাচা যায় না, বা কাচাটা কাচলে সম্ভবপরও হয়ে ওঠে না, সেই কারণে আমি ওটা ভালো করে ঝেড়ে নিই। আর এখানে গুচ্ছের যাবতীয় যে সমস্ত পুতুল আছে আমার ছেলে মেয়ের, সেগুলো আমি গুছিয়ে রাখি। এখানকার যাবতীয় যত পুতুল দেখছো, এই সবই কিন্তু আমার মেয়ের জন্মদিন অন্নপ্রাশনে পাওয়া। এগুলোকে যত্ন করে আমি রেখে দিয়েছি, আর মাঝে মাঝে কেচে ধুয়ে তুলি। আগে যেখানে আমার এখন মেয়ের বই খাতা থাকে আলমারির ওপরের তাকটাতে, এই ঘরে আগে ওইখানেই আমার পুতুলগুলো থাকতো, তোমরা দেখেছো যারা আগের ব্লগ দেখেছো। এখন আর রাখি না জায়গার অভাবে, ওখানে বই খাতাগুলো রাখি। একটা টেবিলটা সরিয়ে দিয়েছি, কারণ দুষ্টুর বাবা বলে ঘরটা গদরজামা হয়ে থাকে বলে, তো সেই কারণে পুতুলগুলো ওপরেই রাখি। যখন খুব বেশি ধুলো হয়ে যায় তখন আর সাবান জল করে আমি এগুলোকে হাতেই ধুয়ে নিই, তাতে খুব একটা বেশি কিছু অসুবিধা হয় না এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো চলো এই ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই প্রত্যেকটা কাজ নিজে করার মধ্যে আমি অনেক বেশি আনন্দ পাই। আবারও বলছি, কখনো এটা ভাবি না যে কি পেলাম না। আর ওই যে পুতুলটা ওপরে, ওটা কালকে বাবা দোজোকে এনে দিয়েছে। তার সারাদিন ওটাকে বাজাচ্ছে, ওর খুব আনন্দ ওটা নিয়ে। এই ছোট ছোট আনন্দগুলোর মধ্যে নিজে যেমন থাকি, আমি চেষ্টা করি আমার সন্তানরাও যাতে সেই আনন্দের মধ্যেই আনন্দ খুঁজে নিতে পারে। কারণ অনেক বিলাস ব্যহুল জীবন যাপন করা খুব একটা আমার মতে ভালো নয়, কারণ মানুষ কখন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তা হয়তো ঈশ্বর ছাড়া কেউই জানেন না। তাই সব সময় অল্পে খুশি থাকার চেষ্টা করবে, এবং অল্পে যে খুশি থাকতে পারে তার থেকে বেশি সুখী পৃথিবীতে কেউ হয় না, এটা অন্তত আমি তোমাদের একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো ঘরদোরগুলো একটা একটা করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা লোক রাখলেও কিন্তু আমি পারি, কিন্তু রাখি না, কারণ নিজের হাতে কাজ করার যে পরিতৃপ্তি সেটা আমি অন্তত খুব বেশি অনুভব করি। এবং ওই যে বললাম আনন্দ, কি পেলাম নার হিসেবের খাতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটা বড় পথ হলো কাজ আমাদের সব রকম দুশ্চিন্তা থেকে সরিয়ে রাখে। আর এই দেখো আলমারির তলায় আমার ছেলে যাবতীয় জিনিস জমা করেছে, সেই সব বের করছি, ফেলছি। বাচ্চা থাকলে এগুলো তো হবেই। তো চলো, হয়ে গেছে ঘরদোর ঝাড় দেওয়ার কাজ। এরপরে চলে যাব ঘরদোর মোছার কাজে। তো ঘরদোর মোছাও শুরু করে দিয়েছি, আর ঘরদোরগুলো মোছা হয়ে গেলে আমি কিন্তু অন্যান্য যা বাকি কাজ আছে সেগুলো সেরে নেব, কারণ দোজোবাবুকে আনারও সময় হয়ে এসছে। সাপ্তাহিক এভাবেই আমি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর পরিষ্কার করার পরে দেখবে ঘরদোর বিশেষ করে এরমভাবে পরিষ্কার করার পরে মনটা কিন্তু বিশেষ ভালো হয়ে যায়, বেশ একটা আনন্দ লাগে। ঘরের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাদের মনের উপর বিশেষ প্রভাব পড়ে, আমি অন্তত মনে করি। তাই সবসময় চেষ্টা করবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। তো চলো, হয়ে গেছে স্নান করা, এবার আমি ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব। ঠাকুরকে পুজো দিয়ে তারপরে দোজোবাবুকে আনতে চলে যাব। এই ছিল আজকের ব্লগ আমার, এই ছিল আজকের সকালের দিনের একটা ভাগ তোমাদের সাথে ভাগ করে নিলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও না গো, আর লাইক করো, কমেন্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা আমার জন্য খুবই প্রয়োজন, তাই তোমাদের বললাম। আর এইটুকুর মধ্য দিয়েই আমি তোমাদের সাথে যোগাযোগ করতে পারি, তোমাদের সাথে তোমাদের কমেন্টের মধ্য দিয়ে তোমাদের সাথে কথা হয় আমার। তাই খুব ভালো লাগে তোমাদের কথা দেখে, কথা শুনে। তাই আশা রাখি প্রত্যেকটা ব্লগে যে তোমাদের আরও অনেক বেশি কমেন্ট আমি পাবো, আরও অনেক বেশি ভালোবাসা আমি পাবো। এটুকুই বলবো যে তোমরা যতটুকু আমায় দিচ্ছ ততটুকু আমি যথেষ্ট বাধিত, এবং তোমাদের ভালোবাসা পাওয়ার
আমি যে এতটুকু যোগ্য হয়ে উঠেছি সেটুকুই আমার কাছে অনেক, এর থেকে বেশি হয়তো আমি ভাবতেও পারি না। তবু তোমাদের পাশে থাকাটা আমার জন্য জরুরি, যাতে আমি অন্তত একটু এগিয়ে যেতে পারি, এটাই আর কিছু নয়। তো চলো, হয়ে গেছে আমার সমস্ত কাজ, এবার দোজবাবুকে আনতে চলে যাব। আর আজকের মতো তোমাদের সঙ্গেও করে নেব টাটা। আশা রাখি আবার কালকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে নতুনভাবে নতুন একটা দিনে দেখা হবে। তো চলো, আজকের মতো টাটা।